দেওয়া কষ্টগুলো তোমার কাছেই ফেরত আসবে, হয়তো অন্য কোনো নামে, অন্য কোনো ঠিকানা থেকে। অনেক অনেক দিন পরে আসবে, কিন্তু আসবেই। সেই ফেরত আসার খবর হয়তো আমি টের পাবো না, কিন্তু তুমি ঠিকই টের পাবে। কিছু জিনিস না একদম ঠিকঠাক ফেরত আসে, সেদিন হয়তো আফসোস নিয়ে বলবে, ইস, তার সাথে যদি এমনটা না করতাম।